হার্টের প্রবলেমের কারণেও আমরা দেখি খুব শ্বাসকষ্ট হতে থাকে। যেমন কোনো পেশেন্টের অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন, যেখানে পেশেন্ট প্রেজেন্ট করছে চেস্ট পেন নিয়ে, কিন্তু তার আগে থেকেই শ্বাসকষ্ট চালু, বা ওনার কোনো আন্ডারলাইং কার্ডিয়াক প্রবলেম আগে থেকেই ছিল, যেখানে কার্ডিয়াক পাম্পিং ইম্পেয়ার্ড হওয়ার জন্য লাঙে জল জমে যাওয়ার কারণে শ্বাসকষ্ট। সো এইসব ব্যাপার স্যাপারগুলো আপনি বাড়িতে বসে নিজেরা ডিসকাশন করে বা ইন্টারনেট দেখে সলভ করার চেষ্টা অবশ্যই করবেন না। যখনই দেখবেন পেশেন্টের হার্ট রেট বেড়ে যাচ্ছে, আমাদের কোভিডের কারণে মোস্ট প্রবাবলি আমাদের সকলের কাছে এখন পালস অক্সিমিটার আছে ঘরে ঘরে, আমি আশা করি। এবং যখনই দেখবেন যে পালস অক্সিমিটারে মিনিমাম দুটো বেসিক রিকোয়ারমেন্ট আমরা দেখতে পারি, যা দেখে আমরা আর্লি ডিসিশন নিতে পারি কখন আমার পেশেন্টকে হসপিটালাইজ করতে হবে, সেটা হচ্ছে হার্ট রেট, পালস রেট। পালস রেট যদি 100-র বেশি হয়ে যায় বা স্যাচুরেশন নর্মালি 90% বা তার নিচে নেমে আসছে, খবরদার বাড়িতে পেশেন্টকে রাখবেন না।